বৌদি কিন্তু নয় ভাই, বাবা নির্ধারিত লগ্নে তোমাকে বিয়ে করতে হবে, বৌদি নইলে তার আত্মাতে শান্তি পাবে না। আমি নিরুপায় বৌদি, আমি নিরুপায়। বারবার তোমাকে বলছি বৌদি, তুমি কি জানো যে পারুলকে আমি পাকা কথা দিয়ে এসেছি? পারুলকে তোর ভুলতে হবে ভাই। বৌদি তা কিছুতেই হয় না বৌদি, কিছুতেই হয় না। জানো তুমি, 3 বছর ধরে ওই পারুলের সাথে আমি ভালোবাসার খেলা খেলেছি বৌদি। পারুলকে ভুলে গিয়ে অন্য কারো গলায় মালা দেওয়া আমার পক্ষে কিছুতেই সম্ভব নয় বৌদি। ঠাকুরপো, বৌদি পারুলকে তুমি ভুলে যাও পাগল। বৌদি কলকাতার মেয়ে পাড়াগাঁয়ে এসে সে হয়তো নিজেকে মানিয়ে নিতে পারবে না। তুমি সাবালক, শিক্ষিত, না বললেও তুমি বুঝতে পারছো। কিন্তু বৌদি এখনো কিন্তু বেশ, তোর যা খুশি তাই তুই কর। বড় হয়েছিস, লেখাপড়া শিখেছিস, সবকিছু বুঝতে শিখেছিস, এখন আর আমি কে? দাদা যখন নাবালক ছিলি তখন তখন এই দাদার কথাই চলতো, এখন সাবালক হয়েছিস আর আমার বেলা ফুরিয়ে গেছে। চুপ করো দাদা, তুমি চুপ করো। দাদা, আমার দাদা, তুমি জীবনের শেষ দিন পর্যন্ত তোমার কাছে আমি নাবালকই থাকবো দাদা। সত্যি সত্যি পাগল, আমরা স্বপ্ন কখনো ভাবিনি যে তুমি আমাদের অবাধ্য হবে। বৌদি পাগল বৌদি আমার এতদিন যে দাদা বৌদি না হলে তোমার চলতো না, বৌদি। যে দাদা বৌদির কথা তুমি বেদ বাক্যের মতো মেনে চলতে, সেই দাদা বৌদির আদেশ মাথায় তুলিনি। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, কথা দিচ্ছি বৌদি, পারুলের আশা যে ঠিক এখন থেকেই আমি ত্যাগ করে আমার বাবার প্রতিশ্রুতি অনুযায়ী সেই মেয়েটিকেই আমি বিয়ে করব দাদা। যাও দাদা, যাও যাও বৌদি, যাও তোমার বাবুকে কে জানিয়ে দিয়েছো 22-এর লগ্নই পাকা রইল। এই মালিনী চকের সেন বংশের ছেলেরা কথা দিয়ে কখনো কথার খেলাপ করে না। নেমে গেল বড় বউ, আমার বুক থেকে পাষাণ ভার নেমে গেল। আমি জানতাম বড় বউ, আমি জানতাম পূর্বের সূর্য পশ্চিমে উঠতে পারে, উত্তম আমাদের অবাধ্য হবে না। আর ও কার ভাই দেখতে হবে তো, আমার ভাই, আমার এই গৌতম সেনের ভাই। ওকে দিয়ে আমি কোলে পিঠে করে মানুষ করেছি বড় বউ, আমি কোলে পিঠে করে মানুষ করেছি। ওকে ওকে আমি বড্ড ভালোবাসি, ওকে আমি বড্ড ভালোবাসি। জানি, আমি জানি দাদা, আমি জানি যে তুমি আমাকে কতখানি ভালোবাসো। অন্য 10 জনের দাদা আছে, আমার দাদার আকাশ আর পাতাল পার্থক্য। আর তোমার এই বৌদি বুঝি তোমাকে ভালোবাসে না? বৌদি, তুমি তো গর্ভে ধারণ না করেও তুমি আমার মা হয়ে পাগল, মাকে কেড়ে নিয়ে যাবেন বলেই বোধ হয় ভগবান আমাদের এই সংসারে তোমাকে আমার বৌদি করে পাঠিয়ে দিয়েছে। তুমি যদি না থাকতে এই মা হারা উত্তমের কি হতো বলো, কি হতো? কোথায় আমি এই মাতৃস্নেহ পেতাম? কোথায় কোথায় বলো? এতদিন তো আমি জুড়িয়েছি, এবার আসছে আমার ছোট বোন। বৌদি, তোমার পাগলামি করে সব দোয়াই আমি তাকে বলে দেব। কি হলো, লজ্জা পেলে বুঝি? হায় ভাই হায়, প্রজাপতি উড়বার সময় হলে সব পরিমাণেরই এমন একটু একটু লজ্জা হয়। বৌদি, কে বুঝবে আমার জ্বালা? উভয় সংকট অবস্থা, একদিকে পারুলের নিষ্পাপ ভালোবাসা,
অন্যদিকে মা বাবার মতো স্নেহ দিয়ে দাদা বৌদির আদর, তাদের প্রতিশ্রুতি। কোথায় যাব আমি? আমি কেন হাসতে পারছি না? আমি কেন হাসতে পারছি না? খুশিতে, মহা খুশিতে আমার মনটা কেন নেচে উঠছে না? কি যেন একটা অজানা আতঙ্কে আমার সমস্ত হৃদয়টা থরথর করে কাঁপছে। চোখের পাতা দুটো অজানা আশঙ্কায় বিরহের আমার চোখের পাতা দুটো ভিজে আসছে কেন? কে যেন আমার বুকের মধ্যে হাহাকার করে গাইছে। কেন কেন এই জ্বালা? পাখিরে পাখি ওরে কোন ভুলে তুই শুকনো ডালে, কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছি বাছা, ঝড়ে ঢাল ভাঙিল বাসাও গেল সব দুরাশা, ঝড়ে ঢাল ভাঙিল বাসাও গেল সব হলো দুরাশা। পাখি রে আগে না এখন ঝরছে আখি জল, আগে না বুঝিলে পাগল ঝরছে আখি জল। ও তোর কপাল মন্দ হলি অন্ধ, কপাল মন্দ হলি অন্ধ, হারালি তার দিশা, কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা, ওরে কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। পাখি রে ও পাখি রে, পাখি রে পাখি রে। কবিতা বন্ধ করে দাও, তোমার এই পাজল ভাঙা সুর তুমি বন্ধ করো, আমি সহ্য করতে পারছি না। ছোট বাবু, আমি পাগল হয়ে ছোট যাব, বাবু। কবিতা, আমি পাগল হয়ে যাব, তুমি বন্ধ করো। একই ছোট বাবু, তোমার তোমার চোখে জল, তুমি তুমি কাঁদছো ছোট বাবু, তুমি কাঁদছো? কাঁদছি, আমি কাঁদছি? কই না তো গোপীদা, ছোট বাবু, আমি কাঁদছি না, কাঁদছি না, কাঁদছি না।